তো ফ্রেন্ডস, আজকে আমরা একটা মাইক্রো ওভেন, এলজির মাইক্রো ওভেন 20 লিটার মাইক্রোওয়েভ ওভেন এলজি, এটার দাম হচ্ছে 9,099 টাকা। 9,099 টাকা। তো ফ্রেন্ডস, এলজির এই মাইক্রোওয়েভ ওভেনটা আমরা আজকে অর্ডার করলাম। এবার আমরা এটা আনবক্সিং করব। তো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো ফ্রেন্ডস, এটা দেখতে খুবই সুন্দর। এখানে একটা ফ্লাওয়ার আছে এলজি, এবং এটা 20 লিটার। আর এখানে একটা সুইচ আছে, এটাকে পুশ করলেই গেটটা খুলে গেল। এখানে সমস্ত ডিটেলস আছে, ওয়ারেন্টির বুক, ম্যানুয়াল বুক, সমস্ত জিনিস এখানে আছে ফ্রেন্ডস। আর এখানে এটাকে আমি আস্তে করে সাবধানে বের করে নিই, কারণ এটা হচ্ছে সেই মেন জিনিস, এটা যেটাতে ঘুরবে আস্তে আস্তে। আর এইখানে স্টিকার দেওয়া আছে এগুলো, যাতে মুখটা না হয়। তো এখানে এইটা জাস্ট ঘুরবে এটা। তো ফ্রেন্ডস, এটা দেখতে খুবই সুন্দর। এই যে পাওয়ার আছে, হিট আছে, এবং ইজি ফাংশন কিন্তু এটা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মাইক্রো ওভেনের পেছনের দিক। এটা একবারে হচ্ছে মাইক্রো ওভেনের পেছনের দিক। এদিকে এই যে এদিকে সমস্ত যন্ত্রপাতিগুলো দেখা যাচ্ছে, এবং এইটা হচ্ছে 3 পিন প্লাগ। তো ফ্রেন্ড, এবার আমরা টেস্ট করব এই মাইক্রো ওভেনটা। আমি দেখানোর চেষ্টা করবো। এদিকে এটা মাইক্রো ওভেন। তো মাইক্রো ওভেনের প্রথমে এটা তো দেখালাম, এটা আমি গ্লাসটা সেট করলাম, প্লেটটা। আর এখানে আমি আবার সুইচটা এখানে সুইচটা দেব। তো এটাকে একটু সাবধানে রাখতে হবে, তারটাকে। এবার আমরা একটা কোনো আমি জাস্ট হালকা ট্রেস করার জন্য একটু জল নিলাম। এখানে আমি সুইচটা টিপলাম। এটা সুইচ মানে লক আর কি, এটা খুলে যায়। এবার এখানে আমি এটাকে রাখলাম। রাখার পর আমি এটাকে বন্ধ করলাম। বন্ধ করার পর এবার আমি এখানে সুইচটা দিয়ে দিলাম। সিম্পল সুইচ অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর এবার স্টার্টের অপশন, এইটা স্টার্ট হয়ে গেল। নর্মাল দিস জাস্ট, এটা হচ্ছে স্টার্ট বাটন। এটা স্টার্ট হোয়াইট কালার, আর এইটা স্টপটাকে স্টপ হয়ে গেল, মানে 21 অব্দি স্টপ। আবার স্টার্ট হয়ে গেল, স্টার্ট মানে অটোমেটিক। একবার যদি আমি টিপি, এটা আস্তে আস্তে কমতে কমতে 30 সেকেন্ড এটা বন্ধ হয়ে যাবে। ইজি ফাংশন, কোনো জটিল কিচ্ছু নয়। এবার আমি যদি ইচ্ছা করি 2 মিনিট দেবো, তখন এইটাকে আবার 3বার 4বার দুবারটাকে আবার টিপে দিতে। এই যে যেমন এখানে হচ্ছে, আবার আমি একবার টিপে দিলাম, 34 হয়ে গেল। আবার আমি টিপে দিলাম, এটা এই অবধি হয়ে গেল। আবার এখানে স্টপ করে দিলাম। এবার স্টপ করে আর একবার স্টপ করে ক্যান্সেল হয়ে গেল, 0 হয়ে গেল। আবার এটাকে আমি টিপলাম, বাস। এবার আমি দেখব জলটা, এই দেখুন গরম হয়ে গেছে একটুতে হয়ে গেছে। এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যাপারটা, স্টিমটা। তো খুব সুন্দর, ইজি ফাংশন আছে, ইজি ফাংশন। তো ফ্রেন্ডস, আমাদের এই আনবক্সিং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে আমরা বিভিন্ন রকম জিনিস তুলে ধরি, এবং লাইক করবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে। ওকে।